কি হলো, খাচ্ছ না কেন? আমি খাবো, কিন্তু আমার একটা কথা রাখতে হবে। কি কথা রাখতে হবে বলো? আজকে তো সানডে, চিলি চিকেন করবে? চিলি চিকেন? হ্যাঁ। হঠাৎ তোমার আজকে চিলি চিকেন খেতে ইচ্ছে করলো? হ্যাঁ, সানডে বলে না এমনি এমনি? সানডে বলে। সানডে বলে? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো লালু কাকার দোকান থেকে চিকেন কিনে নিয়ে আসি, এসে তোমার জন্য আমি চিলি চিকেন বানিয়ে দেবো, ঠিক আছে? থ্যাংক ইউ। ওকে, ওয়েলকাম। বাবুর মুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর আমি ঘরদোর পরিষ্কার করছিলাম। বাবু খুব বদমাইশি করছিল, সেই জন্য ওকে এক জায়গায় স্ট্যাচু করে দাঁড় করিয়ে দিয়েছি। এবার ও চুপ করে ওখানে দাঁড়িয়ে আছে, আমি ঘরদোর পরিষ্কার করলাম, তারপরে ও পা মুছে বিছানায় উঠে পড়লো। এবার আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে রান্না বসাতে যাব। আর এই সময় হঠাৎ করে ওকে বাইরে থেকে ওর কাকা ডাকে, ওই জন্য ও বাইরে বেরিয়ে গেল। তারপরে আমি সব ঘর ভালো করে পরিষ্কার করে তারপরে রান্না বসাবো। তোমরা তো শুনতেই পেলে ওর আজকে চিলি চিকেন খাওয়ার মন হয়েছে, সেই জন্য ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে দোকান থেকে মাংস আনতে যাব। মাংস নিয়ে এসে তারপরে ওর জন্য ভাত করব, চিলি চিকেন করব। আর চিলি চিকেন দিয়ে তো ভাত খেতে ভালো লাগে না, তাই রাত্রিরে রুটি করব, রুটি দিয়েও চিলি চিকেন খাওয়া হবে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখানে এখনও ফোটে নেই, কারণ আমি এই মাত্র চাল তুলেছি। ভাতটা এখানে হোক, আর আমি সেই ফাঁকে চিকেনটাকে ম্যারিনেট করে নিই চিলি চিকেনের জন্য। প্রথমে তো পকোড়া ভাজতে হবে, তো পকোড়াটার জন্য ওটাকে পুরো ম্যারিনেট করে ফেলি। এখানে ভাত হাফ হয়ে গেছে, আর এখানে চিকেন পকোড়াটা ভাজা চলছে। ভাজা কমপ্লিট হয়ে গেলে, এখন এতগুলো ভাজতে বাকি আছে, তো এই ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তারপরে চিলি চিকেনটা রেডি করে ফেলবো, করে তারপরে খেয়ে নেবো। গরমটা বেশি বেড়ে গেছে, তো যতটা তাড়াতাড়ি সম্ভব রান্না কমপ্লিট করে খেয়ে নিতে পারলে বাঁচি। আর ঘরের মধ্যে বাবু, ওই দেখো বাবু ওখানে বদমাইশি করছে, চলো বাবুর কাছে নিয়ে যাই। কী করছো তুমি? ফিতে নিয়ে কি করছো? বাবার কাজের ফিতে খারাপ হয়ে যাবে, কি করছো তুমি ফিতে নিয়ে? ওরকম করতে নেই, দেয়ালে লাগলেই রং চটে যাবে। তোমাকে মাপবে? বাহ, দারুণ বুদ্ধি। হ্যাঁ, ওরকম করে মাপো। কত ফুট হয়েছে দেখো। ক ফুট হয়েছে? 2 ফুট না 3 ফুট? কত বড় পা? পাটা কত বড়? 2 ফুট হবে না 1 ফুট? ওপরটা না নিচেটা আমি জানি না, আমি মাপতে জানি না। তুমি এখানে বন্ধুদেরকে কিছু বলবে? আজকে তোমার জন্য কি স্পেশাল আইটেম হচ্ছে একটু বলো না, শুনি। বলো না, বলো। চিলি চিকেন হচ্ছে। চিলি চিকেন হচ্ছে? তুমি চিলি চিকেন লাগলে লাইক, সেই একই কথা, আর কিছু কথা নেই? না, শুধু ওই একই কথা? হ্যাঁ। তো চিলি চিকেন আর কি খাবে? চিলি চিকেন আর ভাত। হ্যাঁ, আজকে চিলি চিকেন দিয়ে ভাত খেয়ে নাও, আর কিছু হবে না, ঠিক আছে? চিলি চিকেন রান্না করতে করতেই 1টা বেজে গেছে। তো দেখো বন্ধুরা, এই দেখো 1টা বাজে। বাবু খুব গরম হচ্ছে। আমি কি করবো? ইউ, তোমার মাথা টিপে দেবো? দাও না। এই চিচিটা দাও, চিচিটা আ লাগবে না। লাগছে তো। আরেকটু টিপে দাও, আরেকটু টিপে দাও। সেই আর একটা কীরকমভাবে বাবাইকে দাও, সেরকমভাবে দাও। আমাকেও করে দিতে হবে? করে দেবো। তাই না, আমাকে রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিলেই হবে। রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিলেই হবে। রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিলেই হবে? ঠিক আছে, এবার খাবে তো? হ্যাঁ। চলো। ম্যাজিক বোর্ডে লিখে নে। কি লিখছো? আঁকছি। আঁকছো? মুরগি হয়েছে দেখো, মুরগি। আঁকো। মুরগি দেখো। হ্যাঁ, খুব আর সুন্দর এটা হয়েছে। কি নিচরটা? জানি না, ঠিক আছে তুমি আঁকো, তাড়াতাড়ি আঁকো, খাবো, খিদে পাচ্ছে। খিদে পাচ্ছে? হ্যাঁ। ভাত বিড়ি খেয়ে নাও। না। আমার জন্য রাখো, আমি ঠান্ডা হলেই খাবো, খাবো, খাবো। হ্যাঁ পাগল, চলো খাবো, চলো। যাই। কই গো, দেখো। কই গো, খাবো গো, খাবো গো, খাবো গো, চলো চলো, চলো। চলো।
বলে খেয়ে নি। কি হচ্ছে? দেখো বন্ধুরা, চুরি করে খেয়ে নিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ভাত দিয়ে তো খাবে, ওরকম করে খেয়ে নিলে হয়? দাঁড়াও, ভাত রেডি করি, ভাত দিয়ে খাবে, ঠিক আছে? আমার এইটা। কোনটা তোমার? হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো আগে। হাত মুছে নিলে পরিষ্কার হয়ে যায়। হাত ধুয়ে আসো, আমি ভাত রেডি করি। নরম নরম মাংস খাবো বন্ধুরা, আমি মাংস। এখন ভাত দিয়ে খাই, রাত্রিরে রুটি দিয়ে খাবো। তো বন্ধুরা, আমরা এবার খাওয়া দাওয়া করে ফেলি। আমাদের চিলি চিকেন আর ভাত রেডি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হয়ে যাবো। তো টাটা, টাটা করে দাও। তা